आसनसोल में आपका स्वागत करती हूँ। सीधे बढ़ते हैं खबरों की ओर। शहर के प्रवेश स्थल पर ही आकर्षक पार्क का शुभोद्घाटन राज्य के युवा मंत्री शिव बर्धमान जिला के प्रवेक्षक अरूप विश्वास के हाथों संपन्न हुआ। यह पार्क काफी सुंदर तरीके से सजाया गया है। यहां कुछ अंश दार्जिलिंग की छवि भी उतार दी गई है। इस पार्क को विख्यात आर्किटेक्ट तापोस घोष की निगरानी में तैयार किया गया है। আমাদের মামাটি মানুষ বাগানে সুন্দর সন্ধ্যা চিন্তা গ্রামের একটি অংশ আসানসোল মামাটি মানুষ বাগান। এই মামাটি মানুষ বাগানটি ঘুরে ঘুরে দেখছেন। মামাটি মানুষ বাগানে সময় প্রদান করে মন্ত্রী মশাই চলে গেলেন। আপনার সবাই মুক্তিমুখ করে যাবেন, এখানে সবাই মুক্তিমুখ করে যাবেন। যে মামাটি মানুষের বাগান তৈরি হয়েছে এটা অত্যন্ত সুন্দর। আমি চাই এখানে ছোট্ট শিশুরা তারা এসে খেলাধুলো করুক। এখন তো ছেলেমেয়েরা খেলাধুলো করতেই পারে না, জায়গা নেই, কিন্তু মেয়ার যে তার মধ্যেও সুন্দর করে সবুজ যে নতুন জায়গাগুলো খুঁজে খুঁজে বার করে করছে তার জন্য তাকে অভিনন্দন জানাই। সবাই মিলে একটা জিনিস জানবেন যে পুরসভা যে কাজ করে সেটা কখনোই মেয়র নিজের পকেটের এক টাকা দিয়েও করেন না। এটা হয় জনগণের থেকে যে রাজস্ব আদায় করি আমরা, সে টাকাই আমরা কাজ করি। আমরা বেসিক্যালি যেটা করি গঙ্গা জলে গঙ্গা পুজো করি। এই সবার আপনাদের টাকাই এই বাগান আজকে যেরকম উদ্বোধনের দিনে সুন্দর আছে, আমরা আশা করবো যারা ব্যবহার করবেন নিজের চোখের মনির মতো যদি এটাকে আগলে রেখে সুন্দর রাখেন, সবুজ রাখেন, তাহলে এটা যে মেয়র তৈরি করেছেন তার যথার্থতা থাকবে। আসুন আমরা সবাই মিলে আসানসোলকে আরো বেশি করে সুন্দর করি। गुरुवार को बर्णपुर के 22 वर्षीय मोहम्मद सुल्तान अपने कार्य के सिलसिले में मधुकुंडा जाने के दौरान रेलवे ब्रिज में ट्रेन से धक्का लगने के कारण मौत के चपेट में आ गए। इस घटना से पुरुलिया बांकुड़ा से जोड़ती हुई पुल निर्माण का मामला भी गर्मा गया। पेशे से रंग मिस्त्री मोहम्मद सुल्तान गुरुवार की सुबह रंग करने के कार्य करने के लिए मधुकुंडा जा रहे थे। इसी दरमियान रेल ब्रिज क्रॉस करने के क्रम में विपरीत दिशा से आ रही ट्रेन के धक्के से छिटक कर दूर जा गिरे। घटना की खबर पाकर सुल्तान के परिजन घटना स्थल पर पहुंचे और मोहम्मद सुल्तान को स्थानीय अस्पताल में भर्ती कराया गया, जहाँ उन्हें डॉक्टरों ने मृत घोषित कर दिया। আমি কিনে কাজে যাই না, ওই জন্য আমি তো জানতে পাই না আমি কাজে যাই। এতক্ষণ আমি কাজে বেরোব বাপ তোমার ছেলেকে ধাক্কা লাগিয়ে দিচ্ছে। তুমি যাও। আচ্ছা, কোন জায়গায় যাচ্ছিল কাজে? মুরাডিতে মধুকুণ্ডা দামোদর ব্রিজটা যে হচ্ছে নাই, নতুন সেদিকে কাজ করতে যাচ্ছিল। দামোদর ব্রিজের উপর যাচ্ছিল? উপর দিকে না, ওই ট্রেন টেপে কিনার কে দিচ্ছিল সে ধারে ধারে যায়। দামোদর ব্রিজের উপর থেকে রোড নিয়ে যাচ্ছিল কি হবে বলতে পারবো না, ছেলেদের তো আমি কি করে বলবো বলো না। আমি তো গড়ায় আছি। ও রঙের কাজ করে? হ্যাঁ, রঙের কাজ করে, প্যারিসের কাজ করে, রঙের কাজ করে। আপনি কে হন? আমি ওর মা আছি। খবর আসানসোল में फिलहाल हो चुका है एक ब्रेक का, बने रहिए खबरों के साथ। हर साल की तरह इस साल भी सर्दियों के आते ही तिब्बतन पोटाला मार्केट आसनसोल बस स्टैंड में खुल चुका है। यहां हर तरह के गर्म कपड़े जैसे जैकेट, स्वेटर, शॉल, कंबल, टोपी, माफलर उचित कीमतों पर उपलब्ध हैं। तो देर किस बात की है, आज ही आइए तिब्बतन पोटाला मार्केट, पुराना बस स्टैंड आसनसोल। छोटे बच्चे खाने और खेलने के अलावा कुछ नहीं जानते। पढ़ते पढ़ते बच्चे जब चाहे खेल लें और खेलते खेलते जब चाहे ये पढ़ लें। ऐसा बंदोबस्त तो बस एस एन प्ले स्कूल में ही मौजूद है। बच्चों के ब्राइट फ्यूचर के लिए इंग्लिश मीडियम एस एन प्ले स्कूल, ऑडियो वीडियो क्लासेस, पर्सनालिटी डेवलपमेंट क्लासेस। आई आई एम
Shoaib of class 1. My name is Kulbu Kumari. We are the students of ASN Play School. Student and teacher of our school are very smart. Me Fahad of class UKG. We respect our principal, thank you. Art and craft, skill development और playground की facility के साथ playgroup से class 5 तक दाखला जारी है. यहाँ बच्चों की आमदोरफ्त के लिए transporting की सहूलत भी मौजूद है. ब्रेक के वापसी के बाद स्वागत है. आने वाले पंचायत चुनाव में विरोधी एक भी सीट ना पाए, इसके लिए त्रिंका कर्मियों को जमकर मेहनत करनी होगी और लोगों के सहयोग में हाथ बटाना होगा. उक्त बातें पश्चिम बर्धवान जिला अंतर्गत लालगंज इलाके में पंचायती राज सम्मेलन को संबोधित करते हुए अरुण विश्वास ने कहा. জিতেন্দ্র তিওয়ারি, আমরা অত্যন্ত সম্মানিত বোধ করছি যে তাদের সার্ভে করার পর 65 জনকে মমতা ব্যানার্জি যত টাকা ক্ষতি হয়েছে, যে মানুষ প্রত্যন্ত গ্রাম থেকে এসছেন, একরা থেকে বল্লভপুর থেকে, যে পঞ্চায়েত রাজ সম্মেলন এই সম্মেলনে উপস্থিত আছেন, আমাদের সকলের প্রিয় দাদা, সেই আমাদের সকলের প্রিয় দানের সাথে সাথে পাণ্ডবেশ্বরের উন্নয়নের বার্তা বই দিয়েছেন, ত্বরান্বিত করেছেন আমাদের সদ্য জিতেন্দ্র দা. আজকের মহিলাদের উপস্থিতি তাদেরকে অভিনন্দন জানাই. দেখুন আর সবুজ সাথে একদিকে কংগ্রেস বিজেপি একসঙ্গে লড়বে, আপনাদের তৈরি হতে হবে. আমরা এমন ভাবে লড়াই করব যাতে একটা সিটও অন্য কোন বিরোধী দল না পায়, একটা প্রার্থী দিতে না পারে. মানুষের বাড়ি বাড়ি ঘুরতে হবে, মানুষকে গিয়ে বলতে হবে যে আপনি উন্নয়নের পক্ষে, আপনি বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যকে ধরে রাখতে চান, আপনি উন্নয়ন চান. যে গ্রামে জল ছিল না, আজকে সেই গ্রামে জল দিয়েছে মমতা ব্যানার্জি. যে গ্রামে হাঁটার রাস্তা ছিল না, আজকে সেই গ্রামে রাস্তা দিয়েছে মমতা ব্যানার্জি. যে গ্রামে প্রাথমিক চিকিৎসা ছিল না, আজকে সেখানে উন্নত ধরনের চিকিৎসার ব্যবস্থা করেছে মমতা ব্যানার্জি. কার সঙ্গে থাকবে, উন্নয়ন না মানুষে মানুষে ধর্মে ধর্মে হানাহানি আর কাটাকাটি? মানুষকে স্থির করতে হবে. এই কথা শুধু ঘরে বসে আর এখানে ভাষণ শুনলে হবে না. আগামী আজকে তো হচ্ছে আমাদের 7 তারিখ, 15 তারিখের মধ্যে আর্থিক ক্রিসমাসের কয়েকদিন ছুটি কাটিয়ে প্রত্যেকটা বাড়িতে গিয়ে মানুষের সঙ্গে কথা বলতে হবে. এর পরের বার যখন আমরা আসব, আমি কিন্তু সারপ্রাইজ ভিজিট দিয়ে গ্রামে গ্রামে যাব, বাড়িতে গিয়ে জিজ্ঞেস করব যে আমাদের জনপ্রতিনিধিরা, আমাদের দলের কর্মীরা বাড়িতে এসেছিলেন কিনা, আপনার সঙ্গে কথা বলেছেন কিনা, আপনার কোনো সুবিধে অসুবিধার কথা তারা লিপিবদ্ধ করেছেন কিনা. যদি সেখানে না হয়, তিনি যত বড়ই নেতা হন, যত বড়ই জনপ্রতিনিধি হন, যিনি মানুষের কাজ করবেন না, তিনি তৃণমূল কংগ্রেস করতে পারবেন না. এটাই মমতা ব্যানার্জির কথা. आसनसोल नगर निगम कार्यालय पहुंचे युवा कल्याण मंत्री अरुण विश्वास का भव्य स्वागत किया गया. यहां श्री विश्वास ने नए साल का कैलेंडर का उद्घाटन किया. यहां मुख्य रूप से उपस्थित थे मेयर जितेंद्र तिवारी, एडीडीएस चेयरमैन तापस बैनर्जी सहित नगर निगम के सभी अधिकारी और कर्मीगण. এরপর তারপরে সেটা দিয়ে সম্বোধনা জানাবার জন্য অনুরোধ করছি. ওনাকেও বলবো যে আমাদের সব পুজো আছে সুগুণ কথা. আমাদের রাজ্যের মন্ত্রী মাননীয় শ্রী অরূপ বিশ্বাস পৌর নিগমে এই গঠন হওয়ার পর প্রতিদিন একদিন এসেছিলেন, তারপর প্রথম আজ এসেছেন. আমরা কাউন্সিলর হওয়ার পর আমাদের পৌর নিগমে প্রথমবার এসেছেন,
আমরা রিকোয়েস্ট করেছিলাম যে একবার আপনি যদি পৌর নিগমে আসেন তাহলে ভালো হয়। উনি অন্য অনুষ্ঠানে এসেছিলেন, আজকে এসেছেন। প্রথমেই আমাদের মাননীয় মন্ত্রীকে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানানোর জন্য অনুরোধ করবো আমাদের ডেপুটি মেয়র তাপসু মারাকে। খুব খুশি হলাম, কেন গত দুদিন প্রায় সময় ধরে যত মানুষের সঙ্গে দেখা করছি প্রত্যেকে একটাই কথা বলছেন যে পুরসভা সত্যি ভালো কাজ করছে, মানুষের জন্য কাজ করছে এবং ভীষণভাবে একটা পরিবর্তন দেখা যাচ্ছে উন্নয়নের। এটা মমতা ব্যানার্জির উন্নয়নযোগ্য আসানসোল সব থেকে অগ্রাধিকারের ভূমিকা গ্রহণ করছে, এটাই সব থেকে ভালো লাগছে। এর থেকে তো ভালো কাজ করা যায় না। ফার্স্ট বয় যে 100-তে 100 পায় তাকে আর কী বলবো। আসানসোলবাসীর কাছে এটাই বলবো যে আপনারা আমাদের আশীর্বাদ করেছেন, সমর্থন করেছেন, আমাদের উপর ভরসা রেখেছেন। আমাদের পুরসভা, আমাদের মেয়র আপনাদের সঙ্গে নিয়ে কাজ করছেন। আপনারা আরও বেশি করে এগিয়ে আসুন, অ্যাডভাইস করুন, সবাই নবীন, আপনারা অভিভাবকের হিসেবে কাজ করুন। शिल्पांचल के भिन्न महत्वपूर्ण खबरों को जानने के लिए रोजाना देखना ना भूलिए खबर आसनसोल। कल ठीक इसी समय इस चैनल पर। तब तक के लिए हमें दीजिए इजाजत। नमस्कार।